আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ওয়েলকাম টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ 𝕤𝕠𝕝𝕝𝕠𝕝 অ্যান্ড ইউ ওয়াচিং অ্যানাদার ভিডিও। সো গাইজ, আজকে আমি বেরিয়েছি মোটো ব্লগ করার জন্য, বাট মোটো ব্লগ সম্পর্কে আমার কোনো আইডিয়া এবং ধারণাও নাই, যেহেতু আমি নতুন এবং আমার ক্যামেরা সেট আপও নাই। আমি মোবাইল দিয়ে করতেছি মোটো ব্লগ, যেহেতু আমার ক্যামেরা নাই সেহেতু হচ্ছে ভিডিওটা একটু আপ ডাউন হচ্ছে, একটু ম্যানেজ করে নেন। আর আমি এখন যাচ্ছি হচ্ছে লেক সিটির দিকে, বিকজ অনেক দিন হচ্ছে যে ঘোরাঘুরির প্ল্যান চলতেছে, বাট কোনো দিকে যাওয়া হচ্ছে না। তো ভাবলাম যে একটু লেক সিটির দিকে যাই, ঘুরে আসি। ও এত ব্যস্ততার কারণে হচ্ছে কোনো দিকেই যাওয়া হয় না। সো লেক সিটিতে যখন যেতাম তখন হচ্ছে 18-19-এর দিকে আর কি, যখন আমরা সাইকেল স্টান্ট করতাম, ওইটা আমাদের প্র্যাকটিস গ্রাউন্ড ছিল। সো এখনও মাঝে মাঝে যাওয়া হয়, বাট এখন একদমই যাওয়া হচ্ছে না। আর লেক সিটি হচ্ছে আমাদের একটা স্মৃতিময় জায়গা। যখন আমি সাইকেল স্ট্যান্ড করতাম ওইখানে আমার কত স্মৃতি আছে, আমি রাস্তায় খালি পড়তাম বেশিরভাগ কি আমি পড়তাম যখন সাইকেল স্ট্যান্ড করতাম। তো এখন হচ্ছে সাইকেলও বিক্রি করে দিছি এবং ব্যস্ততার জন্য সাইকেলও নিতে পারতেছি না, এবং টাকা পয়সারও একটা ব্যাপার আছে। সো ভিডিওটা দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন। সচরাচর লেক সিটিতে প্রচুর মানুষ থাকে। সো আজকে হচ্ছে শনিবার, জানি না মানুষ থাকবে নাকি থাকবে না। শুক্রবারে কিন্তু প্রচুর মানুষ থাকে। সো গাইজ, আজকেও দেখতেছি প্রচুর মানুষ আসছে, অ্যান্ড এখানে সচরাচর অনেকই মানুষ থাকে, সবসময় থাকে না, বাট হচ্ছে যে শুক্রবারে থাকে। বাট আজকে অনেক মানুষ, এখানে বালু স্লিপ করার গাড়ি। আর লেক সিটিতে হচ্ছে সচরাচর অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়, বাইক অ্যাক্সিডেন্ট হয়। অ্যান্ড সাইকেল তো আমরা সাইকেল চালাইতাম তখন আমরা এক সাইডে চালাইতাম, কিন্তু বাইকার্সরা হচ্ছে অনেক জোরে বাইক চালাইতো। যেমন এখানে রাস্তার মাঝখানে মানুষ চলে আসে, হঠাৎ করে চলে আসে, আপনি কন্ট্রোল করতে পারবেন না, মেরে দিবেন। তো ওই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় আর কি। সো এখানেও প্রচুর মানুষ। আমি সচরাচর এখানে আসি না আর রাইড করতে। তো আজকে সুযোগ পাইলাম, অ্যান্ড একটা ব্লগ করার উদ্দেশ্য ছিল, তার কারণ হচ্ছে চলে আসছি আর কি এখানে লেক সিটিতে। তাহলে ফার্স্ট টাইম মোটো ব্লগ করতেছি, কি বলতেছি না বলতেছি কিছুই বুঝতেছি না। যদি এই কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কেমন হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যদি পারি একটা ক্যামেরা মোবাইল বসানোর জন্য হেলমেটে স্ট্যান্ডটা নিব, অ্যান্ড পারলে কন্টিনিউ মোটো ব্লগ করার চেষ্টা করব আর কি, শিখবো আর কি আস্তে আস্তে কীভাবে মোটো ব্লগ করতে হয় না হয়। আমি তো তেমন কিছু জানি না, সব কিছু আস্তে আস্তেই হয়, সব কিছু আস্তে আস্তে শিখতে হয়। তো আমি যেহেতু নতুন শিখতেছি সব কিছু আস্তে আস্তে, সো আপনাদের সাপোর্টটা হচ্ছে অনেক দরকার বেশি। সো আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। যেহেতু আমি নতুন, আমি শিখতেছি, সেহেতু আমাকে জানাবেন যে আমার কাজগুলো কেমন হচ্ছে বা কোন দিকে ভুল হচ্ছে না হচ্ছে, আমাকে জানান। আর যদি আমাকে জানান তাহলে আমার কাজগুলো ইমপ্রুভ করতে আমার অনেক বেশি হেল্প হবে আর কি। সেইটাই হচ্ছে কথা। আর এখন হচ্ছে আমি ব্যাক করতেছি বাসার দিকে, কারণ বাসা থেকে কল দিছে, তাড়াতাড়ি বাসায় পৌঁছাইতে বলতেছে। সো ভিডিওটা এতটুকুতেই শেষ করতেছি, সামনে আরও যদি পারি মোটো ব্লগ করার ট্রাই করব। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।